লাগাতার বৃষ্টির জেরে ডুবল খড়গপুর শহরের নিউ টাউন ও আনন্দনগর এলাকা। বিশ্বকর্মা পুজোর দিনে ভিলেনসে বৃষ্টি, প্রায় টানা 2 ঘন্টা ধরে পড়ল বৃষ্টি। আর এই বৃষ্টির জেরে খড়গপুর শহরের আনন্দনগর এবং নিউ টাউন এলাকার বেশ কিছু অংশ জলমগ্ন। স্থানীয়দের অভিযোগ, অল্প বৃষ্টি হলেই ডুবে যায় এই এলাকাগুলো। অবিলম্বে প্রশাসনকে এই দিকে নজর দেওয়া উচিত বলে মত স্থানীয়দের। খড়গপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এএনএম নিউজ। আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।